হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। ঋতুস ব্লগিং অ্যান্ড কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজ আমি দুপুরে কী রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো এখানে আমি রান্না করেছি গরুর ভুঁড়ি। গরুর ভুঁড়িটা একদম আমি রান্না করতে করতে একদম কালো কালো করে ফেলেছি, যাকে বলে গরুর ভুঁড়ির কালাভুনা। তো আমি ২ থেকে ২.৫ ঘন্টার মতো রান্না করেছি আর এরকম হয়েছে। তো ভুঁড়ি রান্নাটা হয়ে গেছে, এখন আমি একটু মাছ রান্না করব আর মাছটা আমি বাটা মশলা দিয়ে রান্না করব। আর আমি রান্না করেছি রুই মাছ। এখানে সমস্ত মশলা দিয়ে আমি খুব ভালো মতো তেলের সাথে কষিয়ে নিচ্ছি। এখানে মশলার মধ্যে আমি দিয়েছি আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট, কাঁচামরিচ, স্বাদমতো লবণ। তো সব উপকরণ একসাথে দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি রান্নাটা করছি, কারণ এখানে যে তেল আর মশলার পানিটা আছে সেই তেল আর মশলার পানি দিয়েই আমি কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট করে ফেলবো। এক্সট্রা কোনো পানি আমি এখানে অ্যাড করব না। তো মশলাটা আমি হাতে সময় নিয়ে একদম ফুল কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেলে আমি কিন্তু এখানে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি খুব ভালো মতো মশলার সাথে কষিয়ে নিয়েছি। আমি আর এক্সট্রা কোনো পানি অ্যাড করব না। আমি এই মশলার ভেতরেই মাছটা একদম সিদ্ধ করে ফেলবো। আমি অনেকক্ষণ সময় নিয়ে মশলার সাথে মাছটা কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি মাছটা ভেজে নিইনি, এই জন্য হাতে সময় নিয়ে মাছটা আমি খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি, যাতে করে মাছের মধ্যে যে একটা আইসের গন্ধ আছে সেটা চলে যায়। তো আমি কিন্তু এভাবে একদম লাইট আঁচে মাছটা রান্না করছি। আর কিন্তু দেখতেই পেলেন আমি আর পানি এখানে অ্যাড করিনি, সেই মশলার পানি আর তেল দিয়েই সমস্ত রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। মাছটা কিন্তু রান্না করা প্রায় হয়ে এসেছে। তো আমি এভাবে কিন্তু পানি ছাড়া শুধুমাত্র বাটা মশলা দিয়ে রুই মাছটা এভাবে ভুনা, ভুনা করে থাকি, আর এটা অনেক মজা হয়। একদিক থেকে যেরকম বাটা মশলা দিয়ে রান্না করা হয় সেজন্য আসলে তরকারিটা অনেক বেশি টেস্টি হয়। আর এটা আপনারা সাদা ভাতের সাথে আর পোলাওয়ের সাথে সার্ভ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।